ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে মাসি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় সুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো। তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে। যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা। যত করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাহি জানে। একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকলরবে গালি দেই যবে পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে, দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্তৃরুক্ষ মূর্তি বলে আর পারি নাকো। রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার। করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তার টিকি ধরে। বলি তারে পাজি বেরো তুই আজই, দূর করে দিনু তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায়। বেটা বুদ্ধির ঠেকি, প্রসন্ন মুখ, নাহি কোনো দুঃখ। অতি অকাতর চিত্ত, ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি। করিলাম মন শ্রী বৃন্দাবন বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝায়ে বলিনু তারে। পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি পোঁটলা পুঁটলি বাঁধি। বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে। কৃষ্ণকান্ত অতি প্রশান্ত, তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর, কত বা সহিব নিত্য।
যত তারে দোষী তবু হনু খুশি, হেরি পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে, দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ৬-৭ মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হাহন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধিখর স্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট, আহেরে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে, প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বিত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল সুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানীরে দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার, আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নাড়ি, এতবার তারে গেনু ছাড়া বারে, এতদিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য। সৃষ্টির কাজ প্রায় শেষ হয়ে যখন ছুটির ঘণ্টা বাজে বলে হেনকালে ব্রহ্মার মাথায় একটা ভাবোদয় হল। ভাণ্ডারীকে ডেকে বললেন, ওহে ভাণ্ডারী, আমার কারখানা ঘরে কিছু কিছু পঞ্চভূতের জোগাড় করে আনো, আর একটা নতুন প্রাণী সৃষ্টি করব। ভাণ্ডারী হাত জোড় করে বললে, পিতামহ, আপনি যখন উৎসাহ করে হাতি গড়লেন, তিমি গড়লেন, অজগর সর্প গড়লেন, সিংহ ব্যাঘ্র গড়লেন, তখন হিসাবের দিকে আদৌ খেয়াল করলেন না। যতগুলো ভারী আর কড়া জাতের ভূত ছিল সব প্রায় নিকাশ হয়ে এলো। ক্ষিতি অব তেজ তলায় এসে ঠেকেছে, থাকবার মধ্যে আছে মরুদ বোম, তা সে যত চাই। চতুর্মুখ কিছুক্ষণ ধরে 4 জোড়া গোঁফে তা দিয়ে বললেন, আচ্ছা ভালো, ভাণ্ডারে যা আছে তাই নিয়ে এসো, দেখা যাক। এবারে প্রাণীটিকে গড়বার বেলা ব্রহ্মা ক্ষিতি অব তেজটাকে খুব হাতে রেখে খরচ করলেন। তাকে না দিলেন শিং, না দিলেন নখ, আর দাঁত যা দিলেন তাতে চিবনও চলে, কামড়ানো চলে না। তেজের ভাণ্ড থেকে কিছু খরচ করলেন বটে, তাতে প্রাণীটা যুদ্ধক্ষেত্রের কোনো কোনো কাজে লাগবার মতো হল, কিন্তু তার লড়াইয়ের শখ রইল না। এই প্রাণীটি হচ্ছে ঘোড়া। এ ডিম পাড়ে না, তবু বাজারে তার ডিম নিয়ে একটা গুজব আছে, তাই একে দ্বিজ বলা চলে। আর যাই হোক, সৃষ্টিকর্তা এর গড়নের মধ্যে মরুতার বোম একবারে ঠেসে দিলেন। ফল হলো এই যে এর মনটা প্রায় 16 আনা গেল মুক্তির দিকে। এ হাওয়ার আগে ছুটতে চায়, অসীম আকাশকে পেরিয়ে যাবে বলে পণ করে বসে। অন্য সকল প্রাণী কারণ উপস্থিত হলে দৌড়োয়, এ দৌড়োয় বিনা কারণে, যেন তার নিজেই নিজের কাছ থেকে পালিয়ে যাবার একান্ত শখ। কিছু কাটতে চায় না, কাউকে মারতে চায় না, কেবলই পালাতে চায়। পালাতে পালাতে একেবারে বুঁদ হয়ে যাবে, ঝিম হয়ে যাবে, ভোঁ হয়ে যাবে, তারপর না হয়ে যাবে, এই তার মতলব।
জ্ঞানীরা বলেন, ধাতের মধ্যে মরুদ বোম যখন ক্ষিতি অপ তেজকে সম্পূর্ণ ছাড়িয়ে ওঠে তখন এই রকমই ঘটে। ব্রহ্মা বড় খুশি হলেন। বাসার জন্যে তিনি অন্য জন্তুর কাউকে দিলেন বন, কাউকে দিলেন গুহা, কিন্তু এর দৌড় দেখতে ভালোবাসেন বলে একে দিলেন খোলা মাঠ। মাঠের ধারে থাকে মানুষ। কাড়াকুড়ি করে সে যা কিছু জমায় সমস্তই মস্ত বোঝা হয়ে ওঠে। তাই যখন মাঠের মধ্যে ঘোড়াটাকে ছুটতে দেখে মনে মনে ভাবে, এটাকে কোনো গতিকে বাঁধতে পারলে আমাদের হাট করার বড় সুবিধে। ফাঁস লাগিয়ে ধরলে একদিন ঘোড়াটাকে, তার পিঠে দিলে জিন, মুখে দিলে কাঁটা লাগাম, ঘাড়ে তার লাগায় চাবুক আর কাঁখে মারে জুতোর শেল, তাছাড়া আছে দলামলা। মাঠে ছেড়ে রাখলে হাত ছাড়া হবে, তাই ঘোড়াটার চারিদিকে পাঁচিল তুলে দিলে। বাঘের ছিল বন, তার বনই রইল। সিংহের ছিল গুহা, কেউ কাড়ল না। কিন্তু ঘোড়ার ছিল খোলা মাঠ, সে এসে ঠেকল আস্তা বলে। প্রাণীটাকে মরুদ বোম মুক্তির দিকে অত্যন্ত উস্কে দিলে, কিন্তু বন্ধন থেকে বাঁচাতে পারলে না। যখন অসহ্য হলো তখন ঘোড়া তার দেয়ালটার পরে লাথি চালাতে লাগলো। তার পা যতটা জখম হলো, দেয়াল ততটা হলো না। তবু চুন বালি খসে দেয়ালের সৌন্দর্য নষ্ট হতে লাগলো। এতে মানুষের মনে বড় রাগ হলো। বললে, একেই বলে অকৃতজ্ঞতা। দানা পানি খাওয়াই, মোটা মাইনের সইসা নিয়ে 8 প্রহর ওর পিছনে খাড়া রাখি, তবু মন পাইনে। মন পাবার জন্য সইসগুলো এমনি উঠে পড়ে ডান্ডা চালালে যে ওর আর লাথি চলল না। মানুষ তার পাড়াপড়শিকে ডেকে বললে, আমার এই বাহনটির মতো এমন ভক্ত বাহন আর নেই। তারা তারিফ করে বললে, তাই তো, একেবারে জলের মতো ঠান্ডা, তোমারই ধর্মের মতো ঠান্ডা। একে তো গোড়া থেকেই ওর উপযুক্ত দাঁত নেই, নখ নেই, শিং নেই। তারপরে দেয়ালে এবং তদভাবে শূন্যে লাথি ছোঁড়াও বন্ধ। তাই মনটাকে খোলসা করবার জন্যে আকাশে মাথা তুলে সে চিহি চিহি করতে লাগলো। তাতে মানুষের ঘুম ভেঙে যায়, আর পাড়াপড়শিরাও ভাবে, আওয়াজটা তো ঠিক ভক্তি তদ্গত শোনাচ্ছে না। মুখ বন্ধ করার অনেক রকম যন্ত্র বেরোলো, কিন্তু দম বন্ধ না করলে মুখ তো একেবারে বন্ধ হয় না। তাই চাপা আওয়াজ মুমূর্ষুর খাবির মতো মাঝে মাঝে বেরোতে থাকে। একদিন সেই আওয়াজ গেল ব্রহ্মার কানে। তিনি ধ্যান ভেঙে একবার পৃথিবীর খোলা মাঠের দিকে তাকালেন। সেখানে ঘোড়ার চিহ্ন নেই। পিতামহ যমকে ডেকে বললেন, নিশ্চয় তোমারই কীর্তি, আমার ঘোড়াটিকে নিয়েছ। যম বললেন, সৃষ্টিকর্তা, আমাকেই তোমার যত সন্দেহ, একবার মানুষের পাড়ার দিকে তাকিয়ে দেখো। ব্রহ্মা দেখেন অতি ছোট জায়গা, চারদিকে পাঁচিল তোলা, তার মাঝখানে দাঁড়িয়ে ক্ষীণ স্বরে ঘোড়াটি চিহি চিহি করছে। হৃদয় তার বিচলিত হলো। মানুষকে বললেন, আমার এই জীবকে যদি মুক্তি না দাও তবে বাঘের মতো নখদন্ত বানিয়ে দেব, ও তোমার কোনো কাজে লাগবে না। মানুষ বললে, ছি ছি, তাতে হিংস্রতার বড় প্রশ্রয় দেওয়া হবে। কিন্তু যাই বলো পিতামহ, তোমার এই প্রাণীটি মুক্তির যোগ্যই নয়। ওর হিতের জন্যেই অনেক খরচে আস্তাবল বানিয়েছি, খাসা আস্তাবল। ব্রহ্মা জেদ করে বললেন, ওকে ছেড়ে দিতেই হবে। মানুষ বললে, আচ্ছা ছেড়ে দেব, কিন্তু 7 দিনের মেয়াদে। তারপরে যদি বলো তোমার মাঠের চেয়ে আমার আস্তাবল ওর পক্ষে ভালো নয়, তাহলে নাকে খত দিতে রাজি আছি। মানুষ করলে কি, ঘোড়াটাকে মাঠে দিলে ছেড়ে, কিন্তু তার সামনের দুটো পায়ে কোষে রশি বাঁধল। তখন ঘোড়া এমনি চলতে লাগলো যে ব্যাঙের চাল তার চেয়ে সুন্দর। ব্রহ্মা থাকেন সুদূর স্বর্গে। তিনি ঘোড়াটার চাল দেখতে পান, তার হাঁটুর বাঁধন দেখতে পান না। তিনি নিজের কীর্তির এই ভাঁড়ের মতো চালচলন দেখে লজ্জায় লাল হয়ে উঠলেন। বললেন, ভুল করেছি তো। মানুষ হাত জোড় করে বললে, এখন এটাকে নিয়ে করি কি? আপনার ব্রহ্মলোকে যদি মাঠ থাকে তো বরঞ্চ সেইখানে রওনা করে দিই। ব্রহ্মা ব্যাকুল হয়ে বললেন, যাও যাও, ফিরে নিয়ে যাও তোমার আস্তা বলে।
মানুষ বললে, আদিদেব, মানুষের পক্ষে এ যে এক বিষম বোঝা। ব্রহ্মা বললেন, সেই তো মানুষের মনুষ্যত্ব। কোন হাটে তুই বিকোতে চাস, ওরে আমার গান, কোনখানে তোর স্থান? পণ্ডিতেরা থাকেন যেথায়, বিদ্যে রত্ন পাড়ায়, নস্য উড়ে আকাশে জুড়ে কাহার সাধ্য দাঁড়ায়। চলছে সেথায় সূক্ষ্ম তর্ক সদাই দিবারাত্র। পাত্রাধার কি তৈল, কিংবা তৈলাধার কি পাত্র? পুঁথিপত্র মেলাই আছে মহোদ্ধান্ত নাশন, তারই মধ্যে একটি প্রান্তে পেতে চাস কি আসন? গানটা শুনি গুঞ্জরিয়া, গুঞ্জরিয়া কহে, নহে নহে নহে। কোন হাটে তুই বিকোতে চাস, ওরে আমার গান, কোন দিকে তোর টান? পাষাণ গাঁথা প্রাসাদ পরে আছেন ভাগ্যবন্ত, মেহাগিনীর মঞ্চ জুড়ি ৫০০০ গ্রন্থ। সোনার জলে দাগ পড়ে না, খোলে না কেউ পাতা, অস্বাদিত মধু যেমন যুথি অনাঘ্রাতা। ভৃত্য নিত্য ধুলা ঝাড়ে যত্ন পুরা মাত্রা, ওরে আমার ছন্দময়ী, সেথায় করবি যাত্রা। গানটা শুনি কর্ণমূলে মর্মরিয়া কহে, নহে নহে নহে। কোন হাটে তুই বিকোতে চাস, ওরে আমার গান, কোথায় পাবি মান? নবীন ছাত্র ঝুঁকে আছে এক্সামিনের পড়ায়, মনটা কিন্তু কোথা থেকে কোন দিকে যে গড়ায়। অপাঠ্য সব পাঠ্য কেতাব সামনে আছে খোলা, কর্তৃজনের ভয়ে কাব্য কুলুঙ্গিতে তোলা। সেইখানেতে ছেঁড়া ছড়া এলোমেলোর মেলা, তারই মধ্যে ওরে চপল করবি কি তুই খেলা? গানটা শুনে মৌন মুখে রহে দ্বিধার ভরে, যাব যাব করে। কোন হাটে তুই বিকোতে চাস, ওরে আমার গান, কোথায় পাবি ত্রাণ? ভাণ্ডারেতে লক্ষ্মী বধূ যেথায় আছে কাজে, ঘরে ধায় সে, ছুটি পায় সে যখন মাঝে মাঝে। বালিস্থলে বইটি চাপা টানিয়া লয় তারে, পাতাগুলিন ছেঁড়া খোঁড়া শিশুর অত্যাচারে। কাজল আঁকা সিঁদুর মাখা চুলের গন্ধে ভরা, শয্যা প্রান্তে ছিন্ন বেশে চাস কি যেতে তরা? বুকের পরে নিঃশ্বসিয়া স্তব্ধ রহে গান, লোভে কম্পমান। কোন হাটে তুই বিকোতে চাস, ওরে আমার গান, কোথায় পাবি প্রাণ? যেথায় সুখে তরুণ যুগল পাগল হয়ে বেড়ায়, আড়াল বুঝে আঁধারে খুঁজে সবার আঁখি এড়ায়। পাখি তাদের শোনায় গীতি, নদী শোনায় গাথা, কত রকম ছন্দ শোনায় পুষ্পলতা পাতা। সেইখানেতে সরল হাসি সজল চোখের কাছে, বিশ্ববাসীর ধ্বনির মাঝে যেতে কি স্বাদ আছে? হঠাৎ উঠে উচ্ছ্বসিয়া কহে আমার গান, সেইখানে মোর স্থান। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজিয়ে প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বলো কি মতে। বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরে বেঁধে লব আজ। পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো, কি হলো তোমার, অবাক নয়নে মুখপানে কেন চাস? আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোণে, সে চাবে না সেথা জানি তাহা মনে। ফেলিতে নিমেষ দেখা হবে শেষ, যাবে সে সুদূর পুরে। শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতেই বাজিবে ব্যাকুল সুরে। তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। শুধু সে নিমেষ লাগে না করিয়া বেশ, রহিব বলো কি মতে। ওগো মা, রাজার দুলাল গেল চলি
মোর ঘরের সম্মুখ পথে। প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে। ঘুমটা খসাই বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে, ছিঁড়ি মণিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে। মাগো, কি হলো তোমার? অবাক নয়নে চাহিস কিসের তরে? মোর হার ছিঁড়া মণি নেয়নি কুড়াই, রথের চাকায় গেছে সে গুঁড়াই। চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা। আমি কি দিলেম কারে জানে না সে কেউ, ধুলায় রহিল ঢাকা। তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে। মোর বক্ষের মণি না ফেলিয়া দিয়া রহিব বল কি মতে? আজিকার দিন না ফুরাতে, হবে মোর এ আশা পুরাতে। শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে। তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার, তাহারে একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার। বেলা কবে গিয়াছে বৃথায়, এত কাল ভুলেছিল তাই। হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে, আমার সময় আর নাই। তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম, ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম। ভয় রাখিও না তুমি মনে, তোমার বিকচ ফুল বনে। দেরি করিব না মিছে, ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে। যাব না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি, রাখিবারে চিরদিন স্মৃতিরে করুণা রসে ভরি। ফিরিয়া যেও না, শোনো শোনো, সূর্য অস্ত যায়নি এখনো। সময় রয়েছে বাকি, সময়ের দিতে ফাঁকি। ভাবনা রেখো না মনে কোনো। পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে। হাসিও মধুর উচ্চ হাসে, অকারণ নির্মম উল্লাসে। বন সরসের তীরে বিড়ো কাঠ বিড়ালিরে সহসা চকিত করো ত্রাসে। ভুলে যাওয়া কথাগুলি কানে কানে করাই স্মরণ, দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ। তারপরে যেও তুমি চলে, ঝরা পাতা দ্রুত পদে দোলে। নেড়ে ফেরা পাখি যাবে, অস্ফুট কাকলি রবে দিনান্তের ক্ষুব্ধ করি তোলে। বেণুবদ ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে, মেলাইবে গোধূলির বাঁশরীর সর্বশেষ সুরে। রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার। সব ছেড়ে যাব প্রিয়ে, সবুখের পথ দিয়ে। ফিরে দেখা হবে না তো আর, ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি। সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী। ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নূতন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। অন্তরে বাহিরে মিল হয়নি সেকালে আর আজকের কালে। মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কালো স্রোতের ওপারে বালু ডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ।
বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে। দুই হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনি কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তিপারের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে। মরা দিনের নাড়ির মধ্যে দবদবিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি, জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার নবযৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড়তলির ছিরছিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরের উপর আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক। যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কাল বৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি। ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাগলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো। তারা দেখে আমার ইচ্ছার নেই জোর, সাড়া নেই লোভের, ঝাপট লাগে মাথার উপর, ধুলোয় লুটোই মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহারা কাত করে ফেলি, নেই এমন বুকের পাটা। কঠিন করে জানি নে ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পায়ে। বাঁশিওয়ালা, বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে অমর্ত্য লোকে। সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা, সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন। সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ নামানা আগ্রহ। উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধায় অস্থির গরুড়ের মতো। জেগে ওঠে বিদ্রোহিণী, তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারদিকের ভীরুর ভিড়কে, কৃষকুটিলের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসরহারা আষাঢ়ের ঝিল্লি ছনক রাত্রে সেই নারী তো ছায়ারূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে। সেই অজানাকে কত বসন্তে পরিয়েছ ছন্দের মালা, শুকোবে না তার ফুল। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী। যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির, চমক লাগালো তোমাকেই। সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায়ায় বসে। তুমি জানবে না তার ঠিকানা। হুগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলেম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে
শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে। আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গর্জনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনী। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে। ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। আজি দক্ষিণ দুয়ার খোলা, এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো। দিবর হৃদয় দোলায় দোলা, এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো। নবশ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে। এসো বাজায় ব্যাকুল বেনু, মেখে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো। এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে। এসো বনমল্লিকা কুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে। মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে। তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে, এসো হে, এসো হে আমার বসন্ত এসো। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রৌদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলোরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল,
গর্বে যার অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের ঊর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। আজ বসন্তে বিশ্ব খাতায় হিসেবে নেই কো পুষ্পে পাতায়। জগৎ যেন ঝুঁকের মাথায় সকল কথাই বাড়িয়ে বলে। ভুলিয়ে দিয়ে সত্যি মিথ্যে, ঘুলিয়ে দিয়ে নিত্যানিত্যে, দুধারে সব উদার চিত্তে বিধিবিধান ছাড়িয়ে চলে। আমারও দ্বার মুক্ত পেয়ে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। প্রিয়ার পুণ্যে হলেম রে আজ একটা রাতের রাজ্যাধিরাজ। ভাণ্ডারে আজ করছে বিরাজ সকল প্রকার অজস্রত্ব। কেন রাখবো কথার ওজন, কৃপণতায় কোন প্রয়োজন? ছুটুকো বাণী যোজন যোজন, উড়িয়ে দিয়ে সত্য নত্ব। চিত্ত দুয়ার মুক্ত করে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। হে প্রেয়সী স্বর্গদূতী, আমার যত কাব্য পুঁথি তোমার পায়ে পড়ে স্তুতি। তোমারই নাম বেড়ায় রটি, থাকো হৃদয় পদ্মটিতে। এক দেবতা আমার চিতে, চাইনে তোমায় খবর দিতে। আরও আছেন ৩০ কোটি, চিত্ত দুয়ার মুক্ত করে সাধু বুদ্ধি বহির্গতা। আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। ত্রিভুবনে সবার বাড়া, একলা তুমি সুধার ধারা। উষার ভালে একটি তারা, এ জীবনে একটি আলো। সন্ধ্যা তারা ছিলেন কে কে, সেসব কথা যাব ঢেকে। সময় বুঝে মানুষ দেখে, তুচ্ছ কথা ভোলাই ভালো। চিত্ত দুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। সত্য থাকুন ধরিত্রীতে, শুষ্ক রুক্ষ ঋষির চিতে। জ্যামিতি আর বীজ গণিতে কারো ইথে আপত্তি নেই, কিন্তু আমার প্রিয়ার গানে এবং আমার কবির গানে পঞ্চস্বরের পুষ্পবাণে মিথ্যে থাকুন রাত্রি দিনেই। চিত্ত দুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। ওগো সত্য বেটে খাটো, বিনার তন্ত্রী যতই ছাঁটো। কণ্ঠ আমার যতই আঁটো, বলবো তবু উচ্চ সুরে। আমার প্রিয়ার মুগ্ধ দৃষ্টি করছে ভুবন নূতন সৃষ্টি। মুচকি হাসির সুধার বৃষ্টি চলছে আজি জগৎ জুড়ে। চিত্ত দুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। যদি বলো আর বছরে
এই কথাটাই এমনি করে বলেছিলি, কিন্তু ওরে শুনেছিলেন আর একজনে, যেন তবে মূঢ় মত্ত, আর বসন্তে সেটাই সত্য। এবারও সেই প্রাচীন তত্ত্ব ফুটল নূতন চোখের কোণে। চিত্ত দুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। আজ বসন্তে বকুল ফুলে যে গান বায়ু বেড়ায় বুলে, কাল সকালে যাবে ভুলে। কোথায় বাতাস, কোথায় সে ফুল? হে সুন্দরী, তেমনি কবে এসব কথা ভুলব যবে? মনে রেখো আমায় তবে, ক্ষমা করো আমার সে ভুল। চিত্ত দুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা।